আজকে রান্না করছি ওলের ডাঁটা, আমার মা বলে ওলা। তোমরা কি বলো বন্ধুরা, কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আজ অনেক দিন পর আনা হলো আমাদের বাড়িতে। আমার মার আমি খেতে ভীষণ ভালোবাসি, আমার বর আবার অতটা ভালোবাসে না। তো যাই হোক, অনেকক্ষণ আগে কেটেছি বলে একটু কালো কালো মতন হয়ে গেছে। ভাপিয়ে জলটা ফেলে দিলাম। সর্ষের তেলের ওপর দিয়ে দিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে চিড়ে দিলে বেশ ভালোই হতো। তো যাই হোক, আর দিয়েছি সর্ষের গুঁড়োটা 1 কাপ জলে বেশ 15 মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম একে একে ওলের ডাঁটা, নুন, হলুদ আর চিনি আমি একটু দিতে বেশ পছন্দ করি কচু খেতে। তো যাই হোক বন্ধুরা, বর ফার্স্ট খেয়েছে আর গরম গরম ভাতে এটা ভীষণ ভালো লাগে। তবে ও বলেনি ভালো হয়েছে কি খারাপ হয়েছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। টাটা, ভালো থেকো।